ওঠো ওঠরে বিফলে প্রভাত বহে যায় যে মেলো আঁখি জাগো জাগো জাগোনারে অচেতন সকলেই তার কাজে ধাইল তো মাঝে জাগিল প্রভাত বায়ু ভানু ভাইলোযাকাশো আকাশ পথে ওঠো ওঠরে বিফলে প্রভাত বহি যাই যে মেলোয়াখি জাগো জাগো থে কোন অচেতন সুপ্রভাত বন্ধুরা আজ নয় মার্চ দু হাজার চব্বিশ শুভ শনিবার সবাই নিশ্চয়ই বন্ধুরা খুব ভালো আছো প্রভাতি চর্চা শুরু হয়ে গেছে আজ প্রভাতি চর্চায় জয় গোস্বামীর মারুতিবালা বালিকা বিদ্যালয় কবিতা নিয়ে এসেছি তোমরা সবাই খুব ভালো থেকো আনন্দে থেকো মজায় থেকো জয় গোস্বামীকে প্রণাম জানিয়ে শুরু করব। বেনিমাধব বেণী মাধব তোমার বাড়ি যাব। মাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহনবাসী তমাল তরুমলে বাজিয়েছিল আমি তখন মারুতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেণী মাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব, লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেণী মাধব লুকিয়ে দেখা হলো বেনীমাধব মাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলেম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে যখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে যে বোন ছিল চূড়াপথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন বেনিমাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই বন্ধুদের সবাইকে আমার একরাশ ভালোবাসা জানাই সবার মঙ্গল হোক ভালো হোক আনন্দে থেকো বন্ধুরা আজ আসি বিদায় বন্ধুরা